আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান। দিও তোমার জগৎ সভায় এইটুকু মোর স্থান। আমি তোমার ভুবন মাঝে লাগিনি নাথ কোনো কাজে, শুধু কেবল সুরে বাজে অকাজের এই প্রাণ। নিশায় নীরব দেবালয়ে তোমার আরাধন, তখন মোরে আদেশ করো গাইতে হে রাজন। ভোরে যখন আকাশ জুড়ে বাজবে বীণা সোনার সুরে, আমি যেন নারই দূরে এই দিও মোর মান। আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান। ক্যালেন্ডারের পাতা যাই বলুক, বৃহস্পতি শুক্র শনি, বৈশাখের 25 বাঙালির রবিবার আজীবন। আশ্বিনের দুর্গাপুজো, মাঘের সরস্বতী, চৈত্রের নীল আর পয়লার হালখাতার মতোই বাঙালির আর এক পুজো 25শে রবি পুজো। তাই তো জেনেছি ছোট থেকে। রবীন্দ্র জয়ন্তী বললেই চোখের সামনে ভেসে ওঠে একটা সাদা টেবিল ক্লথ, যাতে সেজ পিসিমার থেকে নকশা তুলে লাল ফুল সেলাই করে দিয়েছিল মা। হাওয়ায় অল্প অল্প দুলছে দুটো ধূপ, টগর, বকুল, চাঁপার ফুল আর আমরা। কোনো আড়ম্বর নেই, সাজ নেই, জোগাড় নেই, একদম আমাদের সাথেই যে বাস করেন রবি ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি, ও ভাই আজ আমাদের ছুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কোন মাঠে যে ছুটে বেড়াই, সকল ছেলে ছুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। বসার ঘরে দেওয়ালে তার ছবি দেখে অনেক দিন অবধি আমি জানতাম উনি আমাদেরই বাড়ির কেউ। পুজো পার্বণের দিনে দাদামশাইদের ছবির সাথে ওনার ছবিতেও মালা পরানো হতো। ওই এক মুখ দাড়ি আর গম্ভীর ছবি। আবার সহজ পাঠ আর কিশলয়ের ভেতরে আমাদের ছোটদের কত কাছের হয়ে থাকতেন তিনি। কি অবাক কাণ্ড, তাই না? পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মুড়ি, হায় হায় হায়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মুড়ি, হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজ কে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো, খোলো খোলো দুয়ার খোলো। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজ কে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো, খোলো খোলো দুয়ার খোলো। আলোর হাসি উঠল জেগে, ধানের শীষে শিশির লেগে। আলোর হাসি উঠল জেগে,
আয় রে চলে আয় আয় আয়। সেই সময় পাড়ায় পাড়ায় রবীন্দ্র জয়ন্তী হতো, কোথাও বা কোথাও রবীন্দ্র নজরুল সন্ধ্যা একসাথে হতো। সে এক হুলুস তুলুস কাণ্ড ছিল। মাসখানেক আগে থেকেই প্রস্তুতি আরম্ভ হয়ে যেত। কেউ বা কবিতা ভুলছে, কেউ বা নাচের মুদ্রা। শ্যামলী পিসি খুব যত্ন করে লিখে দিত কাকে কেমন করে সাজতে হবে। ছোট্ট ছোট্ট লাল নীল সবুজ প্রজাপতি সারা মাঠ জুড়ে ঘুরে বেড়াতো শিশু শিল্পীদের মধ্যে দিয়ে। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, যেন চলো চঞ্চল নব পল্লব দল, যেন চলো চঞ্চল নব পল্লব দল, মর মরে মর মনে মনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। বাড়ি বাড়ি থেকে ভেসে আসতো কবিতা মুখস্থের উচ্চস্বর। তাও স্টেজে উঠলে দু এক লাইন ভুল হবেই। আজ একটা নাম্বারও মুখস্থ হয় না, কিন্তু চীনা সেই ছন্দ শুনলে শব্দগুলো আপনিই চলে আসে। নমস্কার। হাট রবীন্দ্রনাথ ঠাকুর, কোমর পাড়ার গরুর গাড়ি, বোঝাই পাড়ার কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদল, সঙ্গে যায় ভাগ্নে মদন, হাট বসেছে শুক্রবারে, বক্সিগঞ্জের পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটি এনে গ্রামীণ ওষুধ বেচে কেনে, উচ্ছে বেগুন পটল বেতন বোনা ধামাকুলো। হেমর তীর্থ পুণ্যতীর্থ জাগরে ধীরে, এই ভারতে মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমী নর দেবতারে, উদার ছন্দে পরম নন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূদর, নদী জপমালা দিত প্রান্তর, হেতায় নিত্য হ্যারো পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। একটু বড়বেলায় আমাদের স্কুলেই হতো অনুষ্ঠান, রাত দিন রিহার্সাল। সদ্য কিশোরী জীবনের সেসব এক মায়াবী দিন স্বপ্নের মতো কেটে যেত হই হই করে। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। বাজে অলক্ষিত তারি চরণে, বাজে অলক্ষিত তারি চরণে, রুনু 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 নুপুরধ্বনি, মোর ভাবনারে এ হাওয়ায় মাতালো দোলে, মন দোলে অকারণ হরষে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো দোলে, মন দোলে অকারণ হরষে।
রস অচলের নবনীলিমা গোপন স্বপনে ছাইল অপরস অচলের নবনীলিমা উড়ে যায় বাদলের এই বাতাসে তার ছায়াময় লোকেশ আকাশে উড়ে যায় বাদলের এই বাতাসে তার ছায়াময় লোকেশ আকাশে সে যে মন মোর দিল আকুলে সে যে মন মোর দিল আকুলে জল ভেজা কেতকীর দূর সুবাসে আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বউ। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নেই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। কতবার ভেবেছিল আপনা ভুলিয়া তোমার চরণে দিব হৃদয় খুলিয়া চরণে ধরিয়া তব কহিব প্রকাশী গোপনে তোমারে সখা কত ভালোবাসি ভেবেছিল কোথা তুমি স্বর্গের দেবতা কেমনে তোমারে কব প্রণয়ের কথা যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে দেখা হয়েছিল তোমাতে আমাতে কি মধু লগনে চাঁদ উঠেছিল গগনে এখন আমার বেলা নাহি আর বহিব একাকী বিরহের ভার এখন আমার বেলা নাহি আর বহিব একাকী বিরহের ভার বাঁধিব যে রাখি পরাণে তোমার সে রাখি তুমি খুলো না খুলো না খুলো না। শ্যামলা বলে বেশ মনোকষ্টে ভুগতাম। একদিন নতুন দাদা ডেকে বললেন, জানিস বিশ্বকবি তোকে নিয়ে একটা আস্ত গান লিখে গেছেন। আমায় নিয়ে? যা বাজে কথা। সেই শুনলাম কৃষ্ণকবি, কালো কাজল মেয়ে। আমাকে তিনি জিতে নিয়েছিলেন এক নিমেষে। নাস্তিক সেই দাদাই দীক্ষা দিলেন আমাকে। রবীন্দ্রনাথ আমার খুব কাছের মানুষ নন, আবার খুব দূরবর্তী দাদুমূর্তিও নন। বয়সের হিসেবে তিনি আমার থেকে ঠিক 90 বছরের বড়। কিন্তু যদি আমাকে একটি দ্বীপে নির্বাসন দেওয়া হয়, শুধুমাত্র 10টি বই বেছে নেওয়ার অধিকার দিয়ে, আমি অন্তত 4-5টি বই নেব রবীন্দ্রনাথের। গল্পগুচ্ছ, 3 সঙ্গীত নেবই, সঙ্গে থাকবে শেষের কবিতা, গীতবিতান আর 1টি বা 2টি কবিতার বই। 5ই মার্চ 1988 তখন বসন্ত উৎসবের হাওয়া লেগেছিল পূর্বপল্লীর রুদ্র পলাশে। আমরা হাঁটতে হাঁটতে ঢুকে পড়লাম শেষে উত্তরায়ণ। অন্যান্য বারের মতোই আবার সেই ধন্দে পড়লাম। এই খিলান, এই প্রকৃতি, এই সংস্কৃতি, এই নগরী তৈরি করেছেন একজন কবি। রবীন্দ্রনাথ যখন এতটাই জনসাধারণের, তখন বলতেই পারি
যে বাঙালির বেসিক নিড 5টি নয় 6টি: খাদ্য, বস্ত্র, বাসস্থান, প্রাথমিক শিক্ষা ও চিকিৎসা, এবং অবশ্যই রবীন্দ্রনাথ। কলেজ জীবন, উত্তাল সময় রাজ্য রাজনীতিতে সর্বদা ভয়, জীবন জীবিকা অনিশ্চিত। 18, 20, 21-এর তাজা রক্ত তখন ভাঙতে চাইছে অচলায়তন। নতুন সমাজের স্বপ্ন দু চোখে। দিনের শেষে ঘরে ফিরে শান্তির আশ্রয়ে সেই তিনি আমার রবীন্দ্রনাথ। বরিশোধরা মাঝে শান্তির বাড়ি, বরিশোধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াই, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াই, ঊর্ধ্বমুখে নর নারী, বরিশোধরা মাঝে শান্তির বাড়ি। কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মানবিমান। দিন গিয়েছে, সময়ও খানিক থিতু হয়েছে। যৌবনের দাবি মেনে প্রেম এসেছে, সে ভালোবাসা ভেঙেওছে, মনও ভেঙেছে, সঙ্গী সেই দিন। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে, থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে, পরশ করিব ওর প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী। তোমারে যেন ভালোবাসি আছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথি আছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সেই উপহার। জনমে জনমে যুগে যুগে অনিবার, আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নূতন সাজে। তুমি কোন কাননে কোন গগনের তার, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পার। তুমি কোন কাননে কোন গগনের তার, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পার।
রাস্তার মাঝখানে তিনি দাঁড়িয়ে আছেন বট গাছের ন্যায়। তাকে বুঝতে, তাকে জানতে এক জীবন বড়ই কম সময়। তার বিশালতার সামনে চুপ করে বসে থাকতে স্বাদ হয়। আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায়। এক তারাটি একটি তারে গানের বেদন বইতে নারে, এক তারাটি একটি তারে গানের বেদন বইতে নারে, তোমার সাথে বারে বারে হার মেনেছি এই খেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায়। বিরহ দিনে, অসহায় দিনে, হেরে যাওয়ার দিনে সব সময় পাশে ছিলেন একমাত্র তিনিই আমার ক্ষণিক মিলন, তিনিই আমার অনন্ত প্রেম। তোমার হলো শুরু, আমার হলো সারা, তোমার হলো শুরু, আমার হলো সারা, তোমায় আমায় মিলে এমনি বহে ধারা, তোমার হলো শুরু, আমার হলো সারা। প্রথম পাতায় লেখা ছিল, বার্ষিক পরীক্ষায় বিশেষ উৎকর্ষতার জন্য এই পুরস্কার প্রদান করা হলো। আর সেই থেকে আমারও রবি যাপন শুরু। আমি শিশু ভোলানাথ। কখনো আবার আমি বলাই, কখনো মিনির মতো মুষ্টি পাকিয়ে বলি, আমি শ্বশুরকে মারবে। রতনের ব্যথা আমার বুকে এসে বাজে। শরৎবাবুকে লেখা চিঠিটা তো আমারই। আমি সেই সাধারণ মেয়ে, আমি লাবণ্য, যারা জিতে যেতে চায়, তাকে আঁকড়ে পার হতে চায় বৈতরণী। তিনি যে আসলে কি, তার তল কত গভীর, এ বিস্ময় এক জীবনে কাটার নয়। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝ খানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। অসীম কালে যেহিলোলে জোয়ার ভাটায় ভুবন দোলে, নাড়িতে মোর রক্ত ধারায় লেগেছে তার টান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। অনন্ত প্রাণ শক্তিতে ভরপুর তিনি, জীবনের জয়গান গেয়েছেন সব সময়।
বেঁচে থাকাটাই তার কাছে একটা উৎসব। জীবনকে যাপন করতে হয় প্রত্যেকটা দিন। বিপুলা এই পৃথিবী রং রূপ গন্ধ নিয়ে স্বাদ হয় দুহাত ভরে। মরণ সে তো তার কাছে শ্যাম সমান। মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পায়। ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত, বিরহ মিলন কত হাসি অশ্রুময়। মানবের সুখে দুঃখে গাথিয়া সঙ্গীত, যদি গো রচিতে পারি অমর আলোয়। তা যদি না পারি তবে বাঁচি যতকাল, তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাই। তোমরা তুলিবে বলে সকাল বিকাল, নব নব সঙ্গীতের কুসুম ফুটায়। হাসি মুখে নিয়ে ফুল তারপরে হায়, ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়। আমারি দেহ খানি তুলে ধরো, তোমারই দেবালয়ে প্রদীপ করো। আমারি দেহ খানি তুলে ধরো, তোমারই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়াও পানে। সমগ্র পৃথিবীর আজ এক কঠিন সংকটকাল। ছায়ার সাথে যুদ্ধ চলছে, থমকে আছে জীবনযাপন, দূরত্ব মানুষে মানুষে। এ দুঃসময় একদিন কেটে যাবে, কোনো এক সকাল হবে আবার কর্মমুখর। আশাবাদী আমরা, আনন্দ লোকে মঙ্গল আলোকে বিরাজিবে সত্য সুন্দর। হে কবিগুরু, তোমার সুরে শিক্ষা নাও, দীক্ষা দাও, জন্ম দিতে দাও। আজ থেকে শত শত বর্ষ আগেও মানব জাতি তার সভ্যতার বিবর্তন দেখিয়েছে। কখনো ক্ষমতার সাথে ক্ষমতার, কখনো অর্থের সাথে অর্থের, আবার কখনো প্রযুক্তির তোফায়। না, আজ এই লড়াই ক্ষুদ্র এক অণুর সাথে সমগ্র এই পৃথিবী। আজকে লড়াই আত্মার সাথে অহমের। আজ আমাদের পথে যেন রবি ঠাকুরের সেই গান, বিপদে মোরে রক্ষা কর। এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না জানি করি ভয়। চল আমরা সুদূর থেকেও আজ আবার মিলিত হই মানবতার স্বার্থে। শুরু হোক নতুন কোনো দিনে, আমাদের ঘুম ভাঙুক নতুন কোনো করে, আমাদের দেখা হোক পাখিদের হুল্লোড়ে। পায়ে পায়ে হাঁটবো আবার শিশির ভেজা ঘাসে, ভালোবাসা রঙিন হোক অনন্ত উল্লাসে।
আশ্রয় তিনি, সব ব্যথা তার পায়ে সমর্পণ করে নির্ভর হই, নির্ভরতা দেন তিনি। আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন। আমার ব্যথার পূজা হয়নি সমাপন, যখন বেলা শেষের ছায়া পাখিরা যায় আপন কুলার মাঝে, সন্ধ্যা পূজার ঘণ্টা যখন বাজে, তখন আপন শেষ শিখাটি জ্বালবে জীবন। আমার ব্যথার পূজা হবে সমাপন। পৃথিবীর যে প্রান্তেই যান না কেন, কিশোর, পৌর, মহিলা, পুরুষ, হিন্দু, ইসলাম, দুপার বাংলা, সব মানুষই গোটা বিশ্বের কাছে তাঁর দেশের লোক। বাঙালির একটাই পরিচয়, একটাই গর্ব, তিনি রবীন্দ্রনাথ, তিনি আমাদেরই লোক। একদিন তরিখানা লেগেছিল এই ঘাটে এসে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা সুধায় ছিলে মনে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি, কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসি গাহিলেন যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক। মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক, আর কিছু নয়, সেই মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো তরঙ্গের খেলা। কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক চাঁপার দল পড়ে ঝুড়ি, ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব রাতের নিমন্ত্রণ লিখন পাতের ছিন্ন অংশ দ্বারা অক্ষহারা। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে। নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতেছে, সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে। সেতারিতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, সেই হোক শেষ পরিচয়। জীবনে যেখানে মনে হয়েছে সব শেষ, এরপর আর কোনো আলো নেই, থমকে গেছে এক ঝটকায় সবটা। এ আঘাত বুঝি সওয়া যায় না। অন্ধকার ঘরে বসে থেকেছি, তিনি আমার নিভৃত প্রাণের দেবতা। আঘাতের পর আঘাত সয়ে মৃত্যুকে সরাসরি চ্যালেঞ্জ করে যিনি বলে ওঠেন, যখন উদ্যত ছিল তোমার অশনি, তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিল ভূমি। তোমার আঘাত সাথে নেমে এলে তুমি, যেথা মোর আপনার ভূমি। ছোট হয়ে গেছো আজ, আমার টুটিল সব লাজ। যত বড় হও, তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও। আমি মৃত্যু চেয়ে বড়, এই শেষ কথা বলে যাব আমি চলে।
জীবনের সায়ান্নে দাঁড়িয়ে সব হিসেব নিকেশ মিটিয়ে দিতে সার হয়। যা কিছু পাওয়া হলো না তা একজন্যে পাওয়ার ছিল না। যা পেয়েছি তাই দিয়েছি দু হাত ভরে, ফিরিয়ে দেওয়া হলো না কিছুই। স্বার্থপরের মতো আমার নিজের কথা ভাবতে গিয়ে জানা হলো না কত কিছু। আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আর রেখে যাই আমার প্রণতি। আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী, শেষ নমস্কার অবনত তিন অবসানের বেদিতলে। মহাবীর যুবতী তুমি, বীর ভোগ্যা, বিপরীত তুমি ললিতে কঠোরে। মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে। মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে। ডান হাতে পূর্ণ করো সুধা, বাম হাতে চূর্ণ করো পাত্র। তোমার লীলাক্ষেত্র মুখরিত করো অট্ট বিদ্রুপে। দুঃসাধ্য করো বীরের জীবনকে মহৎ জীবনে যার অধিকার। শ্রেয়কে করো দুর্মূল্য, কৃপা করো না কৃপা পাত্রকে। তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম। ফলে শস্যে তার জয়মাল্য হয় সার্থক। জলে স্থলে তোমার ক্ষমাহীন রণরঙ্গভূমি। সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণের জয়বার্তা। তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয় তোরণ। ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশে। তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয়। সে পরুষ, সে বর্বর, সে মূঢ়। তার অঙ্গুলি ছিল স্থূল, কলা কৌশল বর্জিত। গদা হাতে, মুষল হাতে লণ্ডভণ্ড করেছে সে সমুদ্র পর্বত। অগ্নিতে বাষ্পেতে দুঃস্বপ্ন ঘুলিয়ে তুলেছে আকাশে। জড় রাজত্বে সে ছিল একাধিপতি। প্রাণের পরে ছিল তার অন্ধ ঈর্ষা। দেবতা এলেন পরযুগে, মন্ত্র পড়লেন দানব দমনে। জ্বরের ঔদ্ধত্য হলো অভিভূত। জীবধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে। উষা দাঁড়ালেন পূর্বাচলের শিখর চূড়ায়। পশ্চিম সাগর তীরে সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তি ঘট। জীবপালিনী, আমাদের পুষেছু তোমার খণ্ডকালের ছোট ছোট পিঞ্জরে। তারই মধ্যে সব খেলার সীমা, সব কীর্তির অবসান। আজ আমি কোনো মোহ নিয়ে আসিনি তোমার সম্মুখে। এতদিন যে দিন রাত্রির মালা গেঁথেছি বসে বসে, তার জন্যে অমরতার দাবি করব না তোমার দ্বারে। তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি নিমিলিত হতে থাকে, তারই এক ক্ষুদ্র অংশে কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি, জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে, তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে। সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাতে সকল চিহ্ন পরম অচিনের মধ্যে যায় মিশে। হে উদাসীন পৃথিবী, আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি। ঠাকুর দালান থেকে ডিজিটাল প্ল্যাটফর্ম, গৃহবন্দী জীবনে মনের জানলা বন্ধ করিনি আমরা। বন্দি জীবনের একমুঠো খোলা হাওয়া, পরিবারের সবার দেখা হয়ে যাওয়া আর সারা জীবনের স্মৃতি হয়ে থাকার জন্য সম্পূর্ণ পারিবারিক একটি প্রয়াস আমাদের রবিবার। এত সুন্দর একটা ভাবনা সবার প্রথম যার মাথায় আসে সে হলো পূজা। পরিবেশনাগুলো পরিচালনা করেছে লিপিকা। সবকটা পরিবেশনা ভাষায় গেঁথে দিয়েছে সৌমি। পুরোটা মিশ্রণ করে ভিডিওটা বানানোর দায়িত্বে ছিল অনিন্দ, সহকারী রাজদীপ ও সৌমি। অংশগ্রহণে পুরো পরিবার। শ্রীরামপুর উকিল বাড়ির পক্ষ থেকে সবার সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকুন।